আমি বর্তমানে আছি আটলান্টিক মহাসাগরের মাঝখানে। আপনারা দেখুন সাগরে যেটা পানিটা কত সুন্দর দেখা গেছে। কারণ জাহাজ বর্তমান 40 কিলোমিটার প্রতি ঘন্টা চলতেছে। আপনি দেখুন পানির যেটা মৌসুম, পানির জাহাজের তলে মৌসুম তৈরি হইতেছে। মৌসুমটা থেকে দেখতে অনেক সুন্দর। পানির কালারটা মানে একদম নীল, কারণ আকাশের কালারটা নীল আছে, তার জন্য পানির কালারটা নীল। আর একটা আমি যেহেতু আমরা পার হয়ে গেতেছি, জুম করে যদি দেখা এদিকে পাহাড় আছে, ভালো করে ক্যামেরাত না দেখা গেলেও আমরা স্পেনের এটা লাস্ট সীমা, মানে স্পেন পার হয়ে যেহেতু আমরা লন্ডন গেতেছি, কালকে 1টা বাজে যায় পামু। 1টা বাজে লন্ডন যায় পামু, সারাদিন থাকবো। তারপরে মানে রোনাল্ডোর তো নাম হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, ওই জায়গায় যেই জায়গায় জন্ম হয়েছে মানে পর্তুগাল, ওই দেশে যাবো। ওই দেশে 2 দিন থাকবো। তারপরে মানে 10 দিনের যেহেতু যাত্রা নিয়ে বাইরেছি আমরা, তো 10 দিন মানে এমনি করে ঘুরে থাকবো। পরে আমি আছি বর্তমান 10 তলায়। আপনারা দেখুন জাহাজ কিন্তু বর্তমান চলতেছে। এইদিকে মানুষ গোসল টুসল ধুইতেছে, এই যে দেখুন লাইফ বোট আছে। জাহাজের 2টা সাইড থাকে, একটা হলো পোর্ট সাইড আর একটা হলো স্টারবোর্ড সাইড। আমি বর্তমান পোর্ট সাইডে আছি, আর ওইটা হলো স্টারবোর্ড সাইড। এই জায়গাটার নাম পোর্ট সাইড কে, কারণ এই জায়গাটা সব মানে যখন আমরা খারই মানে পোর্টে লাগে থাকি। এই জায়গার এমপুরা মানে সুন্দর। আমি যদি আমি জুম করে দেখাই, একটা ছোটো জাহাজ চলতেছে, এই যে দেখুন সাগরের মাঝখানে একলাই। এনে আঙ্গ ছাড়া আর অন্য কেউই নাই। যদি কিছু ইমার্জেন্সি ওই জায়গা, তাহলে কিন্তু আঙ্গই মানে হ্যান্ডেল করা লাগবে। এদিকে যদি আমি পানির তলে দেখায় সেম মানে উপরে যে দেখাইলাম অন্য মানে মৌসুম তৈরি হইতেছে। দেখুন এই মৌসুমটা দেখতে মানে অনেক ভালো লাগে। ভালো করে হয়তো দেখা না যায় আরে, কারণ আমি বর্তমান 14 নম্বর ফ্লোরে আছি। তো এন থেকে মানে দেখাইলাম যেমন জাহাজটা বর্তমান চলতেছে, এটা হলো মানে একদম সামনে।